টাইট করে দেবে, দিলে ওটা আমার রেকর্ডিং এ আলাদা ফাইল স্টোর হয়ে যাবে। দিয়ে দাও তোমরা অ্যাটেন্ডেন্স, ঠিক আছে? স্লাইড দেখা যাচ্ছে? হ্যাঁ স্যার। তাহলে আজকে আমরা করব বটম আপ পার্সিং। আর একদিন আগের দিন যেটা করেছিল টপ ডাউন পার্সিং, দ্যাট ইজ স্টার্ট ফ্রম দ্য স্টার্ট সিম্বল অ্যান্ড ডিরাইভ টু ম্যাচ দ্য সেন্টেন্সেস, দ্যাট ইজ কল্ড দ্য টপ ডাউন পার্সিং, অ্যান্ড রিকার্সিভ ডিসিশন পার্সিং ইজ ওয়ান অফ দেম, টপ ডাউন পার্সিং। অ্যান্ড ফর দিস, ফর দ্যাট টপ ডাউন পার্সিং টেবিল, ইউ নিড টু ক্যালকুলেট দ্য ফাস্ট অ্যান্ড ফলো, then we have to place in the table and all we have done in the assignment 1. Now today is a bottom up parsing. In the bottom up parsing, the constructs the parse tree for an input stream beginning at the leaves, that means from the bottom, and working towards the root. মানে leaf থেকে শুরু হবে, root পর্যন্ত পৌঁছবে, এই কাজটা করবে bottom up parsing. That means, see one example. Suppose we have this grammar symbols. T produces E plus T and T. T produces T into F and F, or F produces E or ID. Then if you take this example ID into ID, then at the first step from this ID, it is the bottom, that means the string, this is the end of the sentence. And a sentence, then you need to try to replace this ID by any grammar symbol, non-terminal symbol on the left hand side. So first you take the ID. ID kotha theke produce hoyeche? ID is produced from F. So we replace the F here. F theke ID esche, so the expression will replace kore. Then again we check. So F ta theke amra target hoche F theke upore E porjonto jawa jay. তাহলে এফ কোথা থেকে প্রডিউস হয়েছে? ফ্রম দ্য টি, সেই জন্য টি রিপ্লেস করলো। এবার টি কোথা থেকে এসছে? ফ্রম দ্য ই, সো উই হ্যাভ টু রিপ্লেস দিস টি বাই ই, অ্যান্ড বিফোর দ্যাট উই জাস্ট রিপ্লেস আইডি ফর এফ। অ্যান্ড দেখো আইডি এফটা করলাম কেন না, টি ইন্টু এফ, অ্যাকচুয়ালি টি ইন্ডিভিজুয়াল নেই, এখানে লেখা আছে টি ইন্টু এফ, তাহলে টি ইন্টু এফ একসঙ্গে যেহেতু রয়েছে সেই জন্য এই আইডিটাকে আমরা আইডি এফকে আইডি দিয়ে রিপ্লেস করলাম। দেন T into F produces from where? It will be T, then from T to E. So this T to E, this is another symbol T to E. তাহলে দেখা যাচ্ছে E is the start symbol. এটা F নয়, এটা T হবে। E is the start symbol and we reach the start symbol from the sentence. Then we can say that okay, this sentence can be successfully generated from this particular grammar symbols. Okay? This is called the bottom-up approach. Now for this bottom-up approach, what we have to do, we have to calculate or we have to prepare a one table, bottom-up parsing table, that is called the SR, LR0, LR1 or SLR, CLR and LLR. Okay. And for that case, that type of parsers is called a shift reduced parsers. The general idea is to shift some symbol of input through the stack until a reduction can be applied. মানে shift and reduce, মানে আমরা shift করছি, তারপরে যতক্ষণ না reduction হচ্ছে ততক্ষণ আমরা ওই stack এর মধ্যে push করে যাবো, যখনই reduction হবে stack থেকে তুলে নেবো, তুলে reduce করবো। So at each reduction step, a specific substring matching the body of the production is placed by the non-terminal at the head of the production. মানে এটা একটা টেকনিক, ইউ নো দ্যাট, এই যেরকম প্রথমে আমরা ই প্লাস আইডি থেকে স্টার্ট হলো, তারপরে এফ এলো, তারপর টি এলো, তারপর টি ইন্টু এফ এলো, তারপর টি ইন্টু ই,
So that type of parser is called the pseudo-dose parser. And the reduction is a reverse of the step of the derivation. যেভাবে আমরা ডেরিভেশনটা করি ঠিক তার উল্টো দিক থেকে যেন রিভার্স ডেরিভেশন করে করে আসি সেই জন্য এগুলোকে সবার সবগুলোকে বলা হয় এল আর পার্সেল মানে লেফট টু রাইট ডেরিভেশন লেফট টু রাইট স্ক্যানিং অ্যান্ড আর ফর রাইট মোস্ট ডেরিভেশন ইন রিভার্স সো ইন রিভার্স ইজ এ ভেরি ইম্পর্টেন্ট থিং কারণ রিভার্স টেকনিকটা দিয়ে আমরা যেমন স্টার্ট থেকে এন্ডে যাবো সেরকম এন্ড থেকে স্টার্টে চলে আসবো দ্যাটস ওয়াই ইটস অলওয়েজ রিভার্স এটা মনে রাখবো তো এটা করার জন্য আমাদের কাছে অ্যাকচুয়ালি যে প্রত্যেকটা লেভেলে যে সমস্ত সেন্টেন্সিয়াল ফর্মের মধ্যে যে প্রোডাকশনের টার্মিনাল নন টার্মিনালগুলো আছে তার একটা পার্টিকুলার নাম আছে দিস ইজ কল দ্য হ্যান্ডেল সো হ্যান্ডেল ইজ এ সাবস্টিং দ্যাট ম্যাচেস দ্য বডি অফ এ প্রোডাকশন অ্যান্ড হুজ রিডাকশন রিপ্রেজেন্ট ওয়ান স্টেপ অ্যালং দ্য রিভার্স অফ দ্য রাইট মোস্ট ডেরিভেশন রাইট মোস্ট ডেরিভেশন করতে গেলে আমরা এই আইডিকে রিপ্লেস করছি এফ দিয়ে এফকে রিপ্লেস করছি টি দিয়ে সো দ্যাট টাইপ অফ সেন্টেন্সিয়াল ফর্ম হুইচ ইজ রিকোয়ার্ড ফর দ্য রিডিউসিং দ্যাট ইজ কল দ্য হ্যান্ডেল প্রুনিং অ্যান্ড শিফট রিডিউস পার্সিংয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে স্ট্যাক ইজ ইউজ টু হোল্ড দ্য গ্রামার সিম্বল একটা স্ট্যাকের মধ্যে আমরা গ্রামার সিম্বল করতে নিই অ্যান্ড হ্যান্ডেল অলওয়েজ অ্যাপিয়ার্স অন দ্য টপ অফ দ্য স্ট্যাক এই স্ট্যাকের যেটা টপে থাকবে সেটা ম্যাচিং করতে হবে ইনপুটের সঙ্গে যখনই ম্যাচ করে যাবে তখন আমরা সেটাকে রিডিউস করবো তো এইভাবে আমরা শিফট রিডিউস পার্সিং কাজ করি অ্যান্ড ফর দি শিফট রিডিউস পার্সিং দেয়ার আর বেসিক্যালি ফোর অ্যাকশনস ওয়ান ইজ কল দ্য শিফট অ্যানাদার ইজ রিডিউস আর ওয়ান ইজ অ্যাকসেপ্ট অ্যান্ড ফোর্থ ওয়ান ইজ এরর ইফ সাম সিম্বলস আর ম্যাচ নট ম্যাচ টু দ্য স্ট্যাক টপ টু দ্য ইনপুট দেন দেয়ার উইল বি সাম এরর আর যখন এটা ই অ্যান্ড ডলারে পৌঁছে যাবে তখন দ্যাট উইল বি অ্যাকসেপ্ট অ্যান্ড শিফট অ্যান্ড রিডিউসের ক্ষেত্রে যখন এটা ম্যাচ করবে না তখন আমরা এখান থেকে পুশ করবো স্ট্যাকের মধ্যে দ্যাট ইজ কল দ্য শিফট অ্যান্ড রিডিউস কখন হবে না যখন গ্রামার সিম্বলকে তার লেফট হ্যান্ড সাইডের নন টার্মিনাল দিয়ে রিপ্লেস করবো তখন সেটা বলা হবে রিডিউস এখন এই যে শিফট অ্যান্ড রিডিউস এই কাজটা হওয়ার জন্য আমাদের কাছে কিন্তু একটা টেবিল চাই কী টেবিল সেটাকে বলে এলআর টেবিল এলআর পার্সেন টেবিল তো সেই টেবিল কী করে বানাবো আমরা একটু আগে ফার্স্ট অ্যাসাইনমেন্টে আমরা দেখেছি যে ফার্স্ট ফলো বার করে আমরা এল এল ওয়ান গ্রামার টেস্ট করছি সেজন্য ক্রেডিট পার্সেন টেবিল বানাতে পারছি এখানে সেরকম আমাদের এসএলআর এলআর সিএলআর এই সমস্ত টেবিলগুলো বানাতে হবে এই বানাতে গেলে আমাদের কাছে কী লাগবে না বেসিক্যালি আমরা যেটা ইউজ করবো সেটাতেই চলে আসছে দিস ইজ কল দ্য এলআর পার্সিং তো দ্য মোস্ট প্রিভিলেন্ট টাইপ অফ বটম অফ পার্সার ইজ কল দ্য এলআর পার্সার অ্যান্ড দিস ইজ ভেরি অ্যাট্রাকটিভ অ্যান্ড অলসো এফিসিয়েন্ট পার্সিং টেকনিক এলআর কে মোস্টলি ইন্টারেস্টেড ফর দ্য পার্সার উইথ কে লেস দেন ইকুয়ালস টু ওয়ান কে ইজ দ্য লুক হ্যাট সিম্বল তাহলে কে এর ভ্যালুটা আমরা সবসময় ওয়ান নিলে তখন হবে এলআর ওয়ান হ্যাঁ এলআর ওয়ান নিয়ে আমরা কাজ করবো বেসিক্যালি এক একটা সিম্বলসকে নিয়ে আমরা এখানে কাজ করবো সাধারণত তো হোয়াই এলআর পার্সার বিকজ কেন এলআর পার্সার একটা অ্যাট্রাকটিভ কেন এলআর পার্সার ট্রেল অব ইউজ করে কারণটা প্রথমত একটা টেবিল বুঝুন টেবিল বানাতে হয় টেবিলের মধ্যে থাকে টু ইজিলি ইউ ক্যান হ্যান্ডেল ক্যান বি কনস্ট্রাক্টেড টু রেকগনাইজ অল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কনস্ট্রাক্ট যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এই ধরনের কম্পাইলারে এরর টেবিল থাকলে খুব সহজেই গ্রামার থেকে সেন্টেন্স জেনারেট হয় কিনা সেটা চেক করা যায় মোস্ট জেনারেল নন ব্যাকট্র্যাকিং শিফট রিডিউস পার্সিং মেথডস ক্যান বি ইউজ ফর দ্য এলআর পার্সিং ইউ ক্যান ডিটেক্ট সিস্টেম সিনট্যাকটিক এরার অ্যাজ সুন অ্যাজ ইট ইজ পসিবল টু ডু সো যদি সিনট্যাকটিক এরার সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে কারণ এলআর পার্সিংয়ে যতগুলো বকে বা যতগুলো সেলের মধ্যে প্রোডাকশন থাকবে মানে শিফট ক্যান রিডিউস ইনফরমেশন থাকবে সেগুলো বাদ দিয়ে যে ইনফরমেশন সেগুলোকে আমরা এরার বলি অ্যান্ড ক্লাস অফ গ্রামার্স ফর হুইচ উই ক্যান কনস্ট্রাক্ট এরার পার্সার্স আর সুপারসেট অফ ডোজ হুইচ ক্যান কমপ্লিট কনস্ট্রাক্টেড এরার পার্সার মানে এল এল পার্সারে যতগুলো না হবে তার থেকে বেশি নাম্বার অফ গ্রামার আমরা এলআর পার্সারে সাহায্য করতে পারি এলআর পার্সার দি সুপারসেট অফ দ্য এল এল পার্সার সেই কারণে এলআর পার্সারটা ম্যাক্সিমাম জায়গা আমরা ইউজ করি এবং এলআর তো ভাগ আছে সিম্পল এলআর তাকে বলা হয় এসএলআর তারপর হয় বলে এলআর ওয়ান বা সিএলআর তারপর আছে এল এল আর তো এই তিনটে ধরনের প্রোডাক্ট তোমরা করেছো গ্রাজুয়েশন সেগুলোকে আমরা এখানে দেখে নেব তো দিস ইজ দ্য ফার্স্ট স্টেপ দ্যাট ইজ স্টেটস অফ অ্যান এলআর পার্সন ইউ নো দ্যাট হাউ টু ক্রিয়েট দ্য টেস্ট স্টেটস স্টেটস মানে আমরা বলতে পারি অ্যাকচুয়ালি আইটেমস আইটেমসগুলো আমরা কী করে কনস্ট্রাক্ট করবো ধরো যদি এরকম একটা প্রোডাকশন থাকে এ প্রোডিউসেস এক্স ওয়াই জেড
তাহলে আমরা এরকম একটা ডট ইউজ করে তাদেরকে আমরা সেপারেট করতে পারবো। তো হোয়াট ইজ দ্য ফাংশন অফ দিস ডট, বিকজ ডট ক্যান টেল আস ফ্রম হুইচ গ্রামার সিম্বলস ইট উইল স্টার্ট। সাপোজ এ প্রোডিউসেস ডট এক্স ওয়াই জেড, এর মানে হচ্ছে আমরা প্রথমেই যে সিম্বল নিয়ে স্টার্ট করবো সেটা হচ্ছে এক্স, কারণ ডটের পরে যে থাকবে সেই সিম্বলটাই আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট। যদি আমরা ডটটাকে শিফট করে দিই তাহলে এ প্রোডিউসেস এক্স ডট ওয়াই জেড, তার মানে এটা মিন করে যে আমরা এতক্ষণ এক্স কে নিয়ে কাজ করেছিলাম, এক্স এর কাজ কমপ্লিট, নাও নেক্সট সিম্বল উইল বি ওয়াই। তো ডটের পরে যেটা থাকবে সেটাকেই আমরা বেশি ইম্পর্টেন্স দেব। নাও উই ক্যান গো ফর দ্য ডেরিভেশন ফর ওয়াই সিম্বলস। নাও ইফ উই শিফট দ্য ডট দেন এটার মানে কি, মানে হচ্ছে এক্স ওয়াই এর কাজ হয়ে গেছে, এখন যে সিম্বল নিয়ে কাজ হবে সেটা হচ্ছে জেড। এইভাবে আমরা ডটটাকে একঘর একঘর করে এগিয়ে দিতে পারি এক একটা দুটো সিম্বলের জন্য। এই এগিয়ে দেওয়ার নামটা হচ্ছে গোটু, এটাকে বলা হয় ডটকে একঘর মানে আগানোর নাম হচ্ছে গোটু। তো কোনো একটা স্টেট যদি থাকে এরকম, যেমন এটা বলছে এফ ডট এক্স ওয়াই জেড ইউ হোপ দ্য টু সি দ্য স্ট্রিং ডেরিভেটিভ ফ্রম এক্স ওয়াই জেড নেক্সট অন দ্য ইনপুট, মানে এরপরে এক্স ওয়াই জেড শুরু হবে। তো ডট যেখানে আছে এখানে ডট আছে মানে এরপরে জেডটা শুরু হবে, এক্স ওয়াই কাজ হয়ে গেছে। তো এইভাবে আমরা এক্স ডটকে ডট অপারেটর ইউজ করে আমরা এক্সকে এগিয়ে দিতে পারি। ঠিক আছে, এইভাবে আমরা আইটেম সেটগুলো বানাবো আমাদের যে কোনো এলার পার্সারের ক্ষেত্রে। সো দিস ইজ দ্য কনস্ট্রাকশন অফ ক্যানারিফিল এলার পার্সার্স। যদি এরকম একটা প্রোডাকশন থাকে দিস ইজ কল দ্য ক্লোজার। ক্লোজার তার আগে অবশ্য আগমেন্টেড তোমরা জানো, আগমেন্টেড এসএস প্রোডিউসার এস ক্লোজার অফ এন আইটেম সেট। হোয়াট ইজ দিস, ধরো কোনো একটা গ্রামার সিম্বলে এরকম আছে, যদি একটা ক্লোজার আই এর মধ্যে এরকম একটা গ্রামার সিম্বল থাকে, এই প্রোডিউসেস আলফা ডট বি বিটা, আলফা ডট বি বিটা, ভালো করে দেখো তাহলে ডটের পরে কে আছে, ক্যাপিটাল বি আছে। তাহলে হোয়াট এভার প্রোডিউস বাই দ্য ক্যাপিটাল বি, সাপোজ ক্যাপিটাল বি প্রোডিউসেস এ গামা, দেন দিস ক্যাপিটাল বি প্রোডিউসেস ডট গামা, তার মানে ক্যাপিটাল বি প্রোডিউসেস গামা, তাহলে হোয়াট এভার প্রোডিউস বাই দ্য ক্যাপিটাল বি দ্যাট শুড বি অ্যাডেড টু দ্য ক্লোজার আই। কারণ ডটের পরে যদি নন টার্মিনাল থাকে, সেই নন টার্মিনাল যদি কোনো প্রোডাকশান দেয় তাহলে সেই প্রোডাকশানটাও এই আইটেম সেটের মধ্যে অ্যাড হবে। ঠিক আছে, তো ইনিশিয়ালি কীরকম হয়, ধরো আইটেম সেটটা আমরা প্রথমে ধরি, প্রথমে আগমেন্টেশন করে নেবো ইডাস প্রোডিউসেস ডট ই, তারপরে আমরা কী করবো না ডট এখানে প্রথমে আই জিরো দ্য ইনিশিয়াল দ্য ফার্স্ট আইটেম সেট আই জিরো যে ক্লোজার ইকুয়ালস টু ইডাস প্রোডিউসেস ডট ই, তাহলে ডটের পরে ই আছে, হোয়াট এভার প্রোডিউসেস বাই ই, ই প্রোডিউসেস ই প্লাস টি অ্যান্ড টি, সেই জন্য ডটের পরে এই ই প্রোডিউসেস ডট ডট ইডাট ই প্রোডিউস ইডাস প্রোডিউসেস ডট ই অ্যান্ড ই প্রোডিউসেস ডট ই প্লাস টি এগেন ই প্রোডিউসেস ডট টি, এই তিনটে কিন্তু একটি আইটেম সেটের মধ্যে অ্যাড করা হলো। এই জন্য না এই ক্লোজার প্রপার্টির জন্য, ক্লোজার বলেছে ডটের পরে যদি বি থাকে আর বি যদি গামা প্রোডিউস করে তাহলে বি প্রোডিউসের ডট গামাও সেখানে অ্যাড হবে। এখানে কী হচ্ছে, ডটের পরে ই আছে, ই দেখা যাচ্ছে এই দুটো প্রোডাকশান করছে, তাহলে ডট হলো এখানে বসে এই দুটো প্রোডাকশানও আমরা এই ক্লোজারের মধ্যে অ্যাড করবো। এইবার এরপরে দেখো যে ডটের পরে আবার টি রয়েছে, তাহলে ন্যাচুরালি টি যা যা প্রোডিউস করে সেটাকে অ্যাড করবো, তাহলে এটা আবার অ্যাড করলাম ডট টি স্টার এফ ডট এফ। এগেন উই হ্যাভ অবজার্ভ দ্যাট দেয়ার ইজ এ ডট এফ, এফ ইজ দ্য আফটার ডট, তাহলে আমরা কী করবো না আবার এফের যা যা প্রোডাকশান আছে এফ প্রোডিউস করছে কীরকম ডট ব্র্যাকেট ই অ্যান্ড আইডি, সেটাকে আমরা অ্যাড করবো। হয় ন্যাচারালি এই ডট ইর পরে এতগুলো অ্যাড করা কী জন্য অ্যাড হলো, হ্যাঁ ক্লোজার প্রপার্টির জন্য, এটা মনে রাখো যে ক্লোজার হলে আমরা সবগুলোকে অ্যাড করতে থাকবো। অ্যাড এইভাবে আমরা আইটেম সেটটা বানাবো, এটার নাম হলো আইটেম জিরো। তো এরপরে আমরা কী করবো না আইটেম জিরোর উপরে গো টু অপারেশন দেবো। হোয়াট ডু মিন বাই দ্যাট গো টু, না আইটেমের নাম্বার থাকবে, তারপরে কোন ডটের পরে কে অপারেটরটা আছে, এখানে দেখতে পাচ্ছি দেখো ডটের পরে ই আছে, ডটের পরে টি আছে, ডটের পরে এম আছে, ব্র্যাকেট আছে, আইডি আছে। তাহলে আমি এক একটা করে নেব, প্রথমে ডটের পরে ই নিলাম, তাহলে আই জিরো তে ইর উপর যদি প্রোডাকশান দিই তাহলে ডটটা কী হবে, শিফট হবে। একটু আগে আমি বলেছি গো টু অপারেশনের কাজ কি, শিফট করে দেয়। যেমন যদি এরকম থাকে এ প্রোডিউসের আলফা ডট এক্স বিটা, তাহলে তারপরে যদি গো টু দিই তাহলে এটা হয়ে যাবে এ প্রোডিউসের আলফা এক্স ডট বিটা। তাহলে এখানে ইর আগের ডট আছে, তাহলে গোটু দিলে ডটটা ইর পরে চলে যাবে। তাহলে এখানে কটা ই আছে ডান দিকে, দুটোই, তাহলে এই দুটোই একসঙ্গে শিফট হয়ে একটা আইটেম সেট বানালো। যদি এটা প্রিভিয়াস আইটেম সেটের সঙ্গে ম্যাচ না করে তাহলে এটা একটা নতুন নাম দিতে হবে, সেই জন্য এর নাম দিলাম আই ওয়ান আইটেম সেট, মানে এটা ছিল আই জিরো, এটা হলো আই ওয়ান।
এরকম আমরা আই জিরোর উপরে সবগুলোর উপরে গতি দেব, তাহলে কি আই জিরোর উপরে ইর উপরে গতি হয়ে গেলে এখন টির উপরে গতি হবে, টির উপরে গতি দিলে কোথায় যাবে না টির ডটটা পরে শিফট হয়ে যাবে, শিফট হয়ে আমরা এটা পাবো টির উপরে গতি দিলে, তাহলে এটার নাম হলো আই টু। কেন না এরকম প্রোডাকশন আগে কোথাও নেই সেজন্য নতুন নাম দিলাম, এরকম যদি আগে কোথাও থাকে তাহলে নাম দেবো না, কারণ অলরেডি যদি ম্যাচ থাকে নাম দেবো। এরপরে দেখছি এফ এর উপরে গতি দেওয়া যাবে, এফ এর উপরে গতি দিলাম, এইভাবে আমরা প্রত্যেকটার উপরে গতি দিয়ে দিয়ে প্রত্যেকটা আইটেম সেট বানাবো। যদি দেখা যায় নতুন আইটেম বেরোচ্ছে, যেমন এখানে দেখানো হচ্ছে যদি এফ এর উপরে এখানে ব্র্যাকেটের উপরে যদি গতি দিই তাহলে কী হবে, ব্র্যাকেটের উপরে গতি দিলে ডটটা ব্র্যাকেটের ঠিক পরে বসবে, মানে ইর আগে বসবে, এই যে ডটটা হচ্ছে ব্র্যাকেটের ঠিক পরে ইয়ের আগে বসেছে, যেই বসেছে সঙ্গে সঙ্গে আমাদের কাছে ক্লোজার প্রপার্টি রয়েছে। ক্লোজার প্রপার্টি কী বলবে না, ডটের পরে কে আছে ক্যাপিটাল ই, তাহলে ক্যাপিটাল ই যা প্রডিউস করে আমি সেগুলো বসালাম, আবার ক্যাপিটাল ই প্রোডাকশনের পরে দেখছি ডটের পরে টি চলে এসছে তাহলে আবার বসালাম, আবার এফ চলে এসছে আবার বসালাম, সো এইভাবে আবার সবগুলো এখানে অ্যাড হয়ে যাবে। এটা এরকম প্রোডাকশন আগে নেই সেই জন্য এটার নাম দেওয়া হলো আইফোর, এটা যেটা আছে এটা ই ড্যাশ থেকে ডট, কিন্তু এটা হচ্ছে কি ই থেকে ডট, সেই কারণে আমাকে আবার না সরি এফ থেকে ডট, তাহলে এটা নতুন আইটেম সেই জন্য আমরা এর নাম করলাম আইফো। সো এইভাবে বোঝা গেছে, আরেকবার বলুন না বুঝতে পারিনি কোন জায়গাটা স্যার, এই গোটু সেকশনটা বুঝতে পাচ্ছি না। গোটুটা হচ্ছে যে আই জিরো ইজ আওয়ার আইটেম সেট, আর এই গোটুর ফাংশন হচ্ছে ডটকে ডটকে এক ঘর করে এগিয়ে দেওয়া, ডটকে এক ঘর করে এগিয়ে দেওয়া। তাহলে আমি প্রথমে যদি নিই আই জিরোর উপরে ই দিয়ে গোটু দিচ্ছি, গোটু আই জিরো ই, গোটু আই জিরো ই, তাহলে এখানে ইতে ই দেখো কটা ই আছে ডান দিকে, দুটো ই আছে, দুটো ইর আগে ডট রয়েছে সেই ডটটাকে ইর পরে বসিয়ে দিলাম, দেখো ইর পরে বসিয়ে দিলাম, এটা হচ্ছে ই কার উপরে গতি দিচ্ছি না আই জিরোর উপরে ইর উপর গতি, আই জিরোতে ইর উপরে গতি দিলে আমি একটা নতুন আইটেম পেলাম, তার নাম হচ্ছে ইড্যাশ প্রডিউসেস ই ডট, ই প্রডিউসেস ই ডট প্লাস টি, এটা বোঝা গেছে? হ্যাঁ স্যার। তাহলে এই রকম প্রত্যেকটা আইটেমে প্রত্যেকটা যে টার্মিনাল নন টার্মিনাল আছে যেগুলো আগে ডট আছে সেই ডটটাকে পরে নিয়ে যাওয়ার জন্য আমরা এই গোটু অপারেশন, যেমন ফরেস্ট এক্সাম্পল টি এর উপরে গোটু দিলে কি হবে, টি এর টি আছে এখানে, এই যে দুটো টি আছে এই দুটো টি আগে ডট আছে, তাহলে গোটু দিলে কি হবে এই দুটো টি পরে চলে আসবে, তাহলে এই দুটো প্রোডাকশন এই দুটোকে একসঙ্গে আমরা নিয়ে আর একটা আইটেম সেট বানালাম যেখানে ডটটা টি এর পরে চলে গেছে, এখানে টি এর পরে চলে গেছে, বোঝা গেছে এটা স্যার? হ্যাঁ স্যার। দেখো তাহলে আমরা এইভাবে ক্লোজার প্রপার্টির দ্বারা যেটা বানাবো গোটু, এটা তো গোটু মানে এই আর কি অ্যালগোরিদমটা, গোটু অ্যালগোরিদমটা আর এটা হচ্ছে ক্লোজার অ্যালগোরিদম, এরপরে এটা বানানোর পরে আমাদের কাছে যেটা আসবে সেটা হচ্ছে এইটা, এইটা দেখি এবার বলো কার কি ডাউট আছে, মানে কোথাও কোনো বুঝতে অসুবিধা হচ্ছে কিনা দেখো, পুরো ডেরিভেশনটাই একটু ভালো করে অবজার্ভ করো। আই জিরোর উপরে ই টি আই ডি ব্র্যাকেট এগুলোর উপরে দেওয়ার জন্য, আর এটা এফ এখানে এফ হবে, এফ এর উপরে দেওয়ার জন্য আমরা আই ওয়ান আই টু আই থ্রি, আই ওয়ান আই টু আই থ্রি হবে, আই থ্রি এটা আই থ্রি আই ফোর আই থ্রি, এটা এটা থ্রির উপরে যে ডট এ বলছে না আই থ্রি আই ফোর, ওকে। তাহলে এই ফার্স্টে আই জিরোর উপরে ভালো করে দেখো, এবার আমি বোঝাচ্ছি আই জিরোর উপরে সবগুলো ডটের জন্য আমি গোটু দিয়ে এখানে চলে এসেছি, প্রথমটা ইর জন্য গোটু দিলে আই ওয়ান, টি এর জন্য গোটু দিলে আই টু, এফ এর জন্য গোটু দিলে আই থ্রি, ব্র্যাকেটের জন্য গোটু দিলে আই ফোর, অ্যান্ড আইডির জন্য গোটু দিলে আই ফাইভ, তাহলে এই পাঁচটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে আই জিরোতে আর কিছু আছে, গোটু দেওয়ার মতো নেই, সবগুলো ক্লোজ, তাহলে আমি চলে এলাম আই ওয়ান, আই ওয়ানে কিসের উপর গোটু দিতে পারি বলো, আই ওয়ানে কিসের উপর গোটু দিতে পারি, ই প্লাস টি মানে প্লাস এর ই প্লাস ডট টি, রাইট,
প্লাসের উপরে গো টু দিতে পারি। যদি প্লাসের উপরে গো টু দিই তাহলে কি হবে, না আমি লিখব গো টু অফ আই ওয়ান প্লাস, তাহলে আই ওয়ান প্লাসের গো টু দিলে আমি কি হবে এই ডটটা প্লাসের পরে চলে আসবে। সেই জন্য প্লাসের উপরে গো টু দেওয়ার জন্য আমি এখানে এলাম, দেখো লেখা আছে ই প্রডিউসেস ই, ই প্রডিউসেস ই প্লাস ডট টি, ঠিক আছে, ই প্রডিউসেস ই প্লাস ডট টি, এটাই আসবে। শুধু গো টু অফ প্লাসের উপর দিলে আমার এই সেন্টেন্সটা আসবে। তো আমরা এইগুলো কেন অ্যাড করেছি, না ক্লোজার প্রপার্টির জন্য। দেখো ঠিক ডটের পরে ক্যাপিটাল টি চলে এসছে, তাহলে আমরা কি করবো, না আমাদের প্রোডাকশনে যাবো, দেখবো ক্যাপিটাল টি কি প্রডিউস করে, না ক্যাপিটাল টি প্রডিউসেস টি স্টার এফ অ্যান্ড এফ, তাহলে আমি সেই দুটো প্রোডাকশন বসিয়ে দিলাম, তাদের আগে ডট দিয়ে দিলাম। ডট দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে ডটের পরে অলরেডি তো ক্যাপিটাল টি নিয়ে নিয়েছি, তাহলে নেওয়া নেই, ডটের পরে এফ চলে এসছে, তাহলে আবার এফ যা প্রডিউস করে সেগুলো বসিয়ে দিলাম, তার আগে ডট বসিয়ে দিলাম, ঠিক আছে। আই সিক্স বুঝতে পেরেছো, আই সিক্স কি করে হলো, হ্যাঁ স্যার, দেন আই সেভেন, আই সেভেন কি করে হলো বুঝেছো, আই সেভেন, আই সেভেন এ আই টুর উপরে স্টারের গো টু, গো টু অন স্টার, গো টু আই টু স্টার, তাহলে আই টু ইজ দা আইটেমস এর আই টু অ্যান্ড স্টারের পরে সরি ডটের পরে স্টার রয়েছে, ইউ ক্যান ইউজ দা গো টু অন স্টার, স্টারের উপর গো টু দিলে যাবে ডটটা স্টারের পরে বসবে ডট এফ। এগেইন উই হ্যাভ টু ইউজ দা ক্লোজার প্রপার্টি, সো ডটের পরে ক্যাপিটাল এফ, দেন ইউ জাস্ট টেক দা প্রোডাকশন এ প্রডিউসেস E and ID, so you put this dot up. Okay, this is of I7. Then I8, দেখো ভালো করে, আর কোনো ডট নেই, তাহলে I1 এর কাজ শেষ, I2 এর কাজ শেষ, I3 তে তো ডট একদম এন্ডে চলে গেছে, সো ডোন্ট ইউজ দিস গো টু। দেন I4 এ দেখো, I4 এ কার উপরে গো টু দেওয়া যাবে, I4 এর পরে ইয়ের উপরে গো টু দেওয়া যাবে, কটা ই আছে এখানে পরপর দুটো ই আছে, যে ডট ই ডট ই, তাহলে এটার উপরে আমি গো টু দিতে পারি, এটার উপরে গো টু দিলে কি হবে, ইয়ের উপরে গো টু দিলে চলে যাচ্ছি ডট প্লাস টি অ্যান্ড ডট ই, তাহলে এটা একটা নতুন সেট, এরকম সেট আগে নেই কোথাও, সেজন্য এটার নাম দেওয়া হলো আই এইট। এবার দেখো যদি এখানে আর কি কি গো টু দেওয়া যাবে, এই গো টুটা দেওয়া যাবে ই প্রডিউসেস টি ডট, তাই না, ই প্রডিউসেস টি ডট, এটা আর একটা দেওয়া যেতে পারে, এটা কি আছে, দেখো টি এর উপরে দুটো আছে, ই প্রডিউসেস টি ডট আর টি প্রডিউসেস টি স্টার ডট এফ, এরকম কি আছে, না স্যার আছে, না স্যার আই টু আছে, আই টু আছে, আই টু আছে, তাহলে আমি সেটা ইউজ করব না। তারপর দেখো এফ এর উপরে গো টু দিলে যে ডট এফ, এর জন্য দিলে কি আছে, ইয়েস আই থ্রি আছে, আই থ্রি আছে, তাহলে আমার নতুন আর কিছু স্টেট নাম দেবো না। আচ্ছা এইটা দেখো, যদি ডটের পরে ব্র্যাকেট আছে তারপরে যদি ব্র্যাকেটের উপরে গো টু দিই তাহলে কি কোনো সেট হবে, পাওয়া যাবে কি মনে হয়, ডটে ডটটা যদি আমি এইখানে, হ্যাঁ এই ডটটাকে যদি ব্র্যাকেটের পরে নিয়ে চলে আসি তাহলে ডট ডটটা যদি আমি ব্র্যাকেটের পরে আসি তার মানে কি ডটের পরে ক্যাপিটাল ই আছে, তাহলে এ প্রডিউসেস ব্র্যাকেট ডট ক্যাপিটাল ই, এরকম প্রোডাকশন কোথাও আছে, ইয়েস কোনটা, নিজে নিজেই, রাইট ফর ইন নিজেই, তার মানে এটা একটা সেলফ লুপ হবে, মানে তুমি যদি বলো যে এটা ব্র্যাকেটের উপরে এইখানে আই ফোরে ব্র্যাকেটের উপরে যদি গো টু দিই তাহলে ব্র্যাকেটের উপরে গো টু দিলে আবার ওই একই আই ফোরেই চলে আসছে, ঠিক আছে, তাহলে আই ফোরে আমরা রিচ করতে পারবো যদি আমরা ব্র্যাকেটের উপরে, তাহলে নতুন সেট নেই সেই জন্য আই ফোর নাম থাকছে, সেই জন্য নতুন নাম দেবো না। আচ্ছা এখানে দেখো ডটের পরে আইডি আছে, তাহলে এখানে যদি আইডির উপরে গো টু দিই তাহলে কি নতুন সেট পাবো না পুরনো সেট আছে, সেট পুরনো আছে, আই5 পুরনো আছে স্যার, আই5 রাইট, তাহলে আই5 পেয়ে গেলাম, তো আমাকে নতুন নাম দিতে হবে, সেই জন্য একটাই নতুন সেট এখানে হলো আই, তাহলে আই4 এর কাজ শেষ, এবার আই5 এ যাচ্ছি, আই5 এ দেওয়া যাবে গো টু,
না স্যার শেষে চলে এসেছে, না দেওয়া যাবে না আই ফাইভে, তাহলে আই সিক্সে যাচ্ছি, আই সিক্সে কি দেওয়া যাবে? কার উপর গো টু দেবো? টি এর উপর, হ্যাঁ টি এর উপর গো টু দিলে দেখো নতুন একটা সেট তৈরি হচ্ছে, ই প্লাস টি ডট অ্যান্ড টি ডট স্টার এফ, তাহলে এটা একটা নতুন সেট, সেটা হচ্ছে আই নাইন নাম দিলাম। এবার এখানে দেখো কার উপরে হয়ে গেছে, টি এর উপরে হয়েছে, তাহলে এফ এর উপরে গো টু দেওয়া যাবে? হ্যাঁ দিলে কি হবে স্যার? টি ডট স্টার এফ তো আছে তো আই টু তে, তাহলে আই নাইনে কেন হবে না? আই টু পুরোটাকে ম্যাচ করছে, আই নাইন আই টু পুরোটা ম্যাচ করছে না তো? না স্যার, না স্যার, হ্যাঁ সেই জন্য এটা আলাদা আছে, যদি পুরোটা ম্যাচ করে যায় এটা কোর পার্ট, এখানে মনে একটা ভুল আছে, এটা ইডেশ হবে না, এটা ই হবে। হ্যাঁ স্যার ওটা ইডেশ হবে না, ও টাইপ টাইপ করতে গিয়ে তো এখানে যেমন একটা মিস করে গেছি। তো এই যে তৈরি হলো, তাহলে এটা আই নাইন আর আই টু সেম নয়, কারণ এখানে শুধু টি আর এখানে হচ্ছে ই প্লাস টি, সেই জন্য একটা নতুন নাম দিলাম। ওকে আচ্ছা এবার দেখো টি প্রোডিউসেস ডট এফ আছে, তাহলে এফ এর উপর গো টু দিলে আমরা কি কি পাবো? আই থ্রি পাবো, আই থ্রি পাবো তাই না? এফ এর উপর গো টু দিলে আই থ্রি পাবো, তাহলে আমরা নতুন সেট পাচ্ছি না। আচ্ছা এইখানে দেখো এফ প্রোডিউসেস ব্যাকে ডি, যদি এটা ডি গো টু অন ব্র্যাকেট তাহলে কি হবে? আই ফোর, আই ফোর পেয়ে যাবো রাইট। আবার আইডির উপরে গো টু দিলে কোনটা পাবো? আই ফাইভ পাবো। ওকে তাহলে আই সিক্স এর কাজ শেষ, আর কেউ পড়ে নেই, আই সেভেন এ চলো। আই সেভেন এ দেখো কার উপর গো টু দেওয়া যাবে? এফ এর পর, এফ এর উপর গো টু দিলে আমি একটা নতুন সেট পাচ্ছি, সেটা হচ্ছে টি স্টার এফ ডট, তাহলে একটা নাম দিলাম আই টেন। আবার এখানে দেখতে পাচ্ছি ব্র্যাকেটও আছে, ব্র্যাকেট উপর গো টু দিলে আই ফোর, আচ্ছা আইডির উপরে গো টু দিলে আই ফাইভ, আই ফাইভ বেশ, তাহলে আই সেভেন এর কাজ শেষ আর কিছু নেই। আই এইট এ চলো, আই এইট এ প্লাস এর উপর গোটু দিলে স্যার আই সিক্স, আই সিক্স রাইট, আই সিক্স আচ্ছা ব্র্যাকেট এর উপর গোটু দিলে নিউ আই নিউ নিউ আসবে, নতুন আসবে, সেই জন্য তার নাম দেবো আই ইলেভেন, তাহলে আই এইট এর কাজ শেষ। আই নাইন এ গেলাম, আই নাইন এ কি গোটু দেওয়া যাবে? ইয়েস স্টার এর উপর দেওয়া যাবে, স্টার এর উপর গোটু দিলে স্যার আই সেভেন চলে আসবে, আই সেভেন চলে আসবে, আই সেভেন চলে আসবে রাইট, তাহলে আর নতুন স্টেপ হচ্ছে না। আই নাইনে কাজ শেষ, আই টেনও ডট শেষ, আই ইলেভেনও ডট শেষ, তাহলে দেখতে পাচ্ছি এই গ্রামারের ক্ষেত্রে আমি যে সমস্ত ক্লোজার প্রপার্টিগুলো মানে আইটেম সেট বানালাম সেটা আই জিরো থেকে আই ইলেভেন মানে ইলেভেন খানা নোড বলতে পারো, অনেকটা যদি ডিটারমিনিস্টিক ফাইনাইট অটোমেটার কথা ভাবা যায়, তাহলে আমাদের কাছে যেন ইলেভেন মানে আই জিরো টু আই ইলেভেন এতগুলো যেন প্রসেস রয়েছে, মানে সার্কেল রয়েছে, যে প্রসেসের মধ্যে আমরা একটা প্রসেস থেকে আরেকটা প্রসেসে যাওয়ার জন্য বা স্টেট রয়েছে, একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যাওয়ার জন্য আমি একটা সিম্বল টার্মিনাল নন টার্মিনাল সিম্বলকে ইউজ করছি, এবং এটা অনেকটা ডিটারমিনিস্টিক ফাইনাইট অটোমেটার, কারণ একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যেতে গেলে অবশ্যই একটা ভ্যালিড ইনপুট চাই, ভ্যালিড ইনপুট না হলে আমি একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যেতে পারবো না। যেমন ধরো আমি যদি আই সেভেন থেকে আই ফাইভে যেতে চাই, তাহলে ইনপুট হচ্ছে আইডি, আইডি ইনপুট দিলে তবে আমি আই ফাইভে যাবো, হ্যাঁ বা আই সেভেন থেকে আমি আই টেনে যেতে চাই, তাহলে ইনপুট হচ্ছে এফ, এফ পেলে তবে আমি আই টেনে যেতে পারবো, ফলে আমি এটাকে যদি একটা ডিটারমিনিস্টিক ফাইনাল অটোমেটার মতো একটা স্টেটস রেখে দিই, ইনিশিয়াল স্টেট ফাইনাল স্টেট ইত্যাদি করে তারপরে যদি আমি অ্যারো অ্যারো দিয়ে দিই, তাহলে এটা কিন্তু করা যাবে, এবং এটা এটা ডিটারমিনিস্টিকই হবে, নন ডিটারমিনিস্টিক নয়, হ্যাঁ। তো এইবার ফলে আমি যদি এই গ্রামারের ক্ষেত্রে এরকম স্টেটগুলো পেয়ে যাই, তাহলে প্রত্যেকটা স্টেটে ভ্যালিড ইনপুট নিয়ে আমি যেতে পারবো, এইভাবে যদি আমি শিফট করতে করতে একসময় একটা স্টেট থেকে আরেকটা স্টেটে আরেকটা স্টেটের মধ্যে করতে একসময় যদি একটা স্টেটে পৌঁছে যাই যে স্টেটটার নাম হচ্ছে আই ওয়ান, আই ওয়ান যেখানে ডলার ইনপুট যদি আমি পেয়ে যাই, তখন যে স্টেটে যাবো তার নাম হচ্ছে অ্যাক্সেপ্ট। তাহলে কোনো একটা পার্টিকুলার স্ট্রিং ইউজ করে আমি যদি এরকম টেবিল ডিভিন পুশ পপ করতে করতে মানে শিফট রিডিউস শিফট রিডিউস করতে করতে গিয়ে একসময় যদি আই ওয়ান স্টেটে পৌঁছতে পারি, তখন আমি বলবো আমার এই গ্রামারটা এই সেন্টেন্সটা পার্টিকুলার এই গ্রামার থেকে ডিরাইভ হচ্ছে সাকসেসফুলি বিকজ দিস ইজ অ্যাকসেপ্টেড, যদি পৌঁছতে না পারি তাহলে বলবো দ্যার ইজ সাম এরর। তো তার আগে আমাকে এক করতে হবে একটা টেবিল বানাতে, সো হোয়াট ইজ দিস টেবিল, সেটা আমি শিফট রিডিউস কী করে হয় সেটা আসছে, আমি আগে টেবিলটা দেখাই। এই এলআর পার্সিংয়ের যেটা মেন টেকনিক, যে আমার কাছে থাকবে একটা ইনপুট টেপ যেখানে আমি সিম্বলসগুলো লিখে নেব, আমার কাছে থাকবে একটা এলআর পার্সিং প্রোগ্রাম যে কিনা এই অ্যাকশন গো টু ইউজ করবে, আর আমার কাছে একটা স্ট্যাক থাকবে
রিস্কটাকে আমি পুশ পপ করতে পারবো, এবং ফাইনালি দেয়ার উইল বি টু ইন্ডিকেটার্স হুইচ ক্যান ইন্ডিকেট দ্য ইনপুট সিম্বলস অন এ পার্টিকুলার পেজ পার্টিকুলার হেড, দ্যার ইজ অ্যানাদার হেড হুইচ ইন্ডিকেট টু দ্য টপ অফ দ্য স্ট্যাক। তাহলে এই দুটোকে তখন ম্যাচ করবে, যদি এটি দুটো ম্যাচ হয়ে যায় তাহলে পুশ করবে, তখন আমার এই হেডগুলো এক ঘর করে এগোবে, এটা এক ঘর এগোবে আর এখান থেকে পপ হয়ে যাবে। এটাকে কে হেল্প করবে? হেল্প দ্য পার্সিং টেবিল, উই হ্যাভ এ পার্সিং টেবিল কল দ্য অ্যাকশন গ্রুপ টেবিল, সেই টেবিল অনুযায়ী আমি কখন পুশ করব, কখন পপ করব, কখন এই হেডকে মুভ করব, সেটাই আমরা এই টেবিলটা ড্রাইভ করবে এই প্রোগ্রামকে, এলার প্রোগ্রামকে। এবং ড্রাইভ করতে করতে যখন এই ডলারে পৌঁছে যাবে আর এই স্ট্যাকটাও ডলারে পৌঁছে যাবে, তখন আমার আউটপুটে আসবে অ্যাকসেপ্ট। আর যদি তো পৌঁছতে না পারে, কোনো একটা জায়গায় থেমে যায়, তখন আমি বলবো দ্যার ইজ সাম এরর, দিস সেন্টেন্স উইল নট সাকসেসফুলি জেনারেট ফর দিস পার্টিকুলার গ্রামার। তো তার জন্য দিস ইজ আওয়ার এলার পার্সিং অ্যালগোরিদম, এই অ্যালগোরিদম দিয়ে কাজ করবো। অ্যালগোরিদম তোমরা একবার দেখে নেবে, বুঝে নিতে পারবে আশা করছি। তবু আমি অ্যালগোরিদমটা এবং অ্যাবস্ট্রাক্টভাবে বোঝানোর থেকে একটা এক্সাম্পল নিয়ে বোঝাই, তাহলে তোমরা আরও বেশি ইজিলি পেয়ে যাবে। দেখো আমার কাছে যে টেবিলটা ছিল, সেই টেবিলটা ছিল যেখানে আমি আইটেম সেটগুলো বানিয়েছিলাম, I0, I1, I2। সো দিজ আর দ্য আইটেম সেট, I0, I1, I2, I3, I11। And this is our action group table where we have taken on the action part all the terminal ID plus star bracket bracket dollar. So these are the terminals which are used in the action part of this action group table, many LR parsing table. And in the go to part we have taken the ETF, it is the capital letter, that is called the non terminal. These are the non terminal and this is called the terminal. এবার দেখো আমার যদি এই স্টেটগুলো বসিয়ে দিই I0 to I11, আর এইদিকে যদি আমি বসিয়ে দিই অ্যাকশন অ্যান্ড গোটি পার্টে টার্মিনাল নন টার্মিনাল, তাহলে উই ক্যান গেট আ টেবিল অ্যান্ড দেয়ার ইজ এ টেবিল। এই টেবিলের মধ্যে আমার প্রত্যেকটা সেল, এক একটা সেল রয়েছে, ওই প্রত্যেকটা সেলকে আমি এবার ফিল আপ করবো। কী দিয়ে ফিল আপ করবো? শিফট অথবা রিডিউস দিয়ে। কখন শিফট দিয়ে দিয়ে ফিল আপ করবো? দেখবো, দেখো I0 তে I2, তোমরা একবার দেখতে পারো I0 তে যে আইডি দিলে কোন স্টেটে যাচ্ছে। I0 মানে কি? জিরো আইটেম সেটে যখন আমি আছি, আমি যখন আছি জিরোতে I0 তে, তখন আমি আইডি ইনপুটটা দিচ্ছি। ভালো করে আগেরটা একবার দেখিয়ে নিই, তাহলে তোমার মনে থাকবে। I0 তে যদি আইডি ইনপুট দিই তাহলে কোথায় যাচ্ছি? I3 তে ইনপুট দিলে আমি কোথায় যাচ্ছি? I5-এ যাচ্ছি। তাহলে আমি যেহেতু একটা স্টেট থেকে আরেক স্টেটে শিফট করছি, সেই জন্য আমরা এই টেবিলে কি বসাবো না? S5, বোঝা গেছে? আবার যখন I0 থেকে ব্র্যাকেট দিলে দেখা গেছে যে একটা স্টেটে যাচ্ছে, তার নাম হচ্ছে I4, মানে সেটা হচ্ছে 4 স্টেট। হ্যাঁ, তো তখন আমরা সেটা নাম দিচ্ছি Shift 4 বা S4। তাহলে আমি যদি কোনো স্টেটে দাঁড়িয়ে কোনো ভ্যালিড ইনপুট দিয়ে বেসিক্যালি টার্মিনাল দিয়ে যদি একটা স্টেটে যেতে পারে, তাহলে সেগুলোর জন্য আমি শিফট লিখি S4, S5। S4, S5 এই নাম্বারগুলো কেন না? কত নম্বর আইটেমে যাচ্ছে? এটা 5 নম্বরে গেছিলাম, সেজন্য 5, এটা 4 নম্বরে গেছি 4। এটা বোঝা গেছে? টেবিলে বসাতে পারবো এসগুলো না? আবার বলবো, হ্যালো বলছি, আমরা এই S4 আর S5 কেন লিখলাম না? আমরা প্রথমে শুরু করব আমরা item 0 থেকে, মানে আমার কাছে যেহেতু এই টেবিলটা আছে, হ্যাঁ, দরকার হলে এটা একটা ছবি তুলে নেবো তোমরা মোবাইলে, তাহলে আমাকে বলতে পারবে। এই ছবিটা, এই টেবিলটা যেহেতু আমার কাছে আছে, আমি দেখতে পাচ্ছি I0 স্টেটে আইডি দিলে I5-এ যাচ্ছি, I0 স্টেটে ব্র্যাকেট দিলে I4-এ যাচ্ছি। তাহলে মনে রাখো I5, I4, তাহলে I0-তে ব্র্যাকেট অ্যান্ড আইডি দিলে I5, I4। তো আমরা সেইখানে লিখবো I0-তে ব্র্যাকেট I0-র উপরে, আইডি দিলে S5, ব্র্যাকেট দিলে S4। এটুকু বোঝা গেছে? হ্যাঁ স্যার। আমি শিফট আমি কথাটা বসাতে পারবো কখন? কোনো স্টেট থেকে কোনো ইনপুট দিলে যদি অন্য স্টেটে যায়, তাহলে যত এরকম এস বসানো আছে সেগুলো কিন্তু এই কারণেই বসানো আছে। কোনো একটা স্টেটে কোনো একটা ইনপুট দিলে অন্য স্টেটে গেলে সেগুলোকে আমরা এস বলবো। যেমন ধরো আমি একটু দাঁড়িয়ে দেখছি, ধরো আমি 8i, কত এটা স্টেট 8, মানে স্টেট 8-এ আছি, সেখানে যদি আমি এই ব্র্যাকেটের উপরে যদি গো টু দিই তাহলে কোথায় যাচ্ছে না? S11-এ যাচ্ছে। সেই জন্য আমি এখানে S11 লিখবো, মানে শিফট আইটেম 11-এ যাচ্ছে, সেজন্য শিফট। তাহলে এসগুলোকে আমি বসাতে আমার কোনো
প্রবলেম হবে না আশা করি, এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে দেখো গোটু পাটে, এই আই জিরোতে গোটু পাটে আমার কি কি আছে, ই টি অ্যান্ড এফ। তাহলে ই টি এফ এ কি করবো না, ই টি এফ এর জন্য আমি এখানে একটা নাম্বার বসাবো। প্রশ্ন হচ্ছে কোন নাম্বার বসাবো, না এই আই জিরোতে আইটেম সেটে ইয়ের উপরে গোটু দিলে কত নম্বর স্টেটে যাচ্ছে, কত নম্বর আইটেমে যাচ্ছে, আই জিরোতে টি এর উপর গোটু দিলে কত নম্বরে যাচ্ছে, আই জিরোতে এফ এর উপর গোটু দিলে কত নম্বরে যাচ্ছে, শুধু নাম্বারটা বসাবো। এটা শিফট নয়, কারণ এগুলো তো নন টার্মিনাল, এগুলো তো আর রিডিউস করা যাবে না, এগুলো থেকে কিছু না কিছু প্রোডাকশন হয়েছে, তাহলে সেই প্রোডাকশনের জন্য আমি নাম্বারগুলো এখানে বসাবো। যেমন দেখো আই জিরোতে বলো, আই জিরোতে ইর উপর গোটু দিলে কোথায় যাচ্ছি, ছবি তুলেছো আগেরটা স্যার, আই ওয়ান, আই ওয়ানে যাচ্ছি সেই জন্য ওয়ান বসিয়েছি। আই জিরোতে টি এর উপর গোটু দিলে আই টু, আই টু কে জন্য টু বসিয়েছি, আর আই জিরোতে এফ এর উপর গোটু দিলে আই থ্রি, মানে এর জন্য এখানে আমি থ্রি বসিয়েছি। এটা আই জিরোটা ক্লিয়ার হয়ে গেল। এবার আসছি আই ওয়ান, এটা একটা স্পেশাল কেস আই ওয়ানটা। এখানে বলা আছে যে আই ওয়ানে যদি আমি প্লাসের উপর গোটু দিই তাহলে দেখো এস সিক্স এ যাচ্ছি। তোমরা একটু দেখো ওটা, যে আই ওয়ানে প্লাসের উপর গোটু দিলে এস সিক্স এ যাচ্ছি, আর আই ওয়ান একটা স্পেশাল যেখানে বলা আছে যে ই ড্যাশ প্রডিউসেস ই ডট, এরকম বলা আছে। দেখো আই ওয়ানে যদি এরকম একটা প্রোডাকশন থাকে যেটা আগমেন্টেশনটা নিয়ে ই ড্যাশ প্রডিউসেস ই ডট হয়, তাহলে সেইখানে আমি লিখবো ওই সিম্বল, মানে স্টেটের এবং করেসপন্ডিং ডলার এর যে সেলটা তৈরি হবে সেই সেলে অ্যাকসেপ্ট লিখবো। এটা কেবলমাত্র এখানেই লেখা যায় যেখানে আগমেন্টেশন ই ড্যাশ প্রডিউসেস ই ডট আসে, তাহলে এটা স্পেশাল সেই জন্য এটা ডটিং, এটা অ্যালগোরিদমে বলা আছে। এরপরে দেখো এরপরে গুলো আমি একটা রিডিউস বুঝাই, যেমন দু নম্বরে চলে গেল স্টেট টু কে দেখো কি কি আছে, আমি আরেকবার যাচ্ছি স্টেট টু তে দেখো কি কি আছে। স্টেট টু তে আমি দেখতে পাচ্ছি ই ড্যাশ ই প্রডিউসেস ই ডট, আর টি প্রডিউসেস টি স্টার টি ডট স্টার এফ। বেশ, এই প্রোডাকশনটাকে আমি যদি এবার দেখি যে আমি স্টারের উপর গোটু দিলে আমি সেভেনে যাচ্ছি, তাহলে এইটার জন্য আমি কি করবো না, করেসপন্ডিং আই টু মানে টু অ্যান্ড স্টারের ঘরে লিখে দেবো সিক্স সেভেন, এস সেভেন লিখে দেবো, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। কিন্তু ডাউটটা হচ্ছে যখন এই ডটটা একদম এন্ডে চলে আসে, আগের ক্ষেত্রে ই ড্যাশ প্রডিউসেস ই ডটটা এন্ডে চলে গেলো ই ড্যাশের যেহেতু, সেই জন্য আমি ডলারের ঘরে অ্যাকসেপ্ট লিখেছি, কিন্তু এটা ইর, এটা ভুল আছে, এটা ই। তো ইয়ে ই যদি টি ডট হয়, মানে ডটটা যদি এন্ডে পৌঁছে যায়, তাহলে সেই সমস্ত প্রোডাকশনের জন্য আমি কি লিখবো না, রিডিউস লিখবো, রিডিউস। তাহলে রিডিউসটা কিভাবে লিখবো, আমি দেখতে পাচ্ছি ই প্রডিউসেস টি ডট, ই প্রডিউসেস টি ডট এই সিম্বলটা বা এই গ্রামারটা রিডিউস করেছে, সেই জন্য আমি চলে যাচ্ছি আবার। দেখো ই প্রডিউসেস টি ডট, ই প্রডিউসেস টি ডট হচ্ছে এইটা, এইটাকে আমি নাম্বারিং করে দিচ্ছি 0 1 2 3 4। তাহলে আমি দেখতে পাচ্ছি ই প্রডিউসেস টি ডট মানে এইটা হচ্ছে রিডিউস হয়েছে, তাহলে এই জন্য আমি কি করব, এই টু এর ঘরে রিডিউস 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 লিখবো। নাও কোশ্চেন অ্যারাইজেস, কোথায় রিডিউস লিখব, রিডিউসটা আমরা কোথায় লিখবো না, ই প্রডিউসেস টি ডট এখানে ই, এই ই এর যে ফলো বেরো ফার্স্ট অ্যান্ড ফলো আমরা বের করেছিলাম, সেই ই এর যে ফলো হবে সেই ফলো ঘরগুলোতে রিডিউস রিডিউস রিডিউস। ফলো থেকে, ফলোতে ছিল প্লাস ব্র্যাকেট অ্যান্ড ডলার, এই তিনটে হচ্ছে ই এর ফলো, তাহলে সেই ফলো ঘরে রিডিউস টু রিডিউস টু রিডিউস টু। এখানে তিনটে কেস আছে, টু কেন লিখবো না, এই গ্রামারকে যে নাম্বারিং করবো সেই টু থেকে, আচ্ছা রিডিউস কেন লিখবো না, ডটটা শেষে চলে এসছে। আর থার্ড প্রশ্ন হচ্ছে খুব ইম্পর্টেন্ট, কোথায় লিখবো না, এই যে প্রোডাকশনটা রিডিউস করেছে কে রিডিউস করেছে, না ই প্রডিউসেস টি, এই প্রোডাকশানের ই এর যে ফলো, ফলো অফ ই সেটা হচ্ছে প্লাস ব্র্যাকেট অ্যান্ড ডলার, এই তিন পেতে আমি রিডিউস লিখতে পারবো। বোঝা গেছে রিডিউস? আরেকবার বলবো স্যার, আপনার কথাগুলো কেটে কেটে গেছিল মাঝখানে, আরেকবার বলছি।
এই যে কনস্ট্রাক্টিং অফ এসএলআর পার্সিং এটাই দেখো, বলছে যদি মাঝখানে ডট থাকে তাহলে তাদের আই ওয়ান এ তে যদি আই জে তে যায় তাহলে অ্যাকশন অফ আই এ তে শিফট জে লিখবে, ঠিক আছে হয়ে গেল, তাহলে আমি এখানে শিফট জে লিখতে পারছি। ওকে, এরপরে যদি তুমি ভাবো যে এটা শিফট জে লিখে দিলাম, এরপরে যদি ভাবো যে এ প্রোডিউসেস আলফা ডট, মানে ডটটা যখন একদম শেষে চলে যাবে, তাহলে ডট যদি শেষে চলে যায় মানে এরকম, এখানে যদি ডট চলে যায় তাহলে আমরা কি করব না এরকম অ্যাকশনের ঘরে আমরা লিখব রিডিউস এ প্রোডিউসেস আলফা। এই যে রিডিউস আলফা কোথায় লিখবো, যেখানে ফলো আপ এ আছে, যেখানে ফলো আপ এ আছে, কারণ এ থেকে প্রোডিউস হচ্ছে সেজন্য ফলো বার করে এটা লিখবো, এটাই হচ্ছে আমার মেন। সেই কারণের জন্য আমরা এইখানে দেখো প্রোডাকশনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ই এই দু নম্বরে, দু নম্বরের প্রোডাকশনে লেখা আছে ই প্রোডিউসেস, এরকম এই প্রোডাকশনটা আছে ই প্রোডিউসেস টি ডট, যেহেতু এই প্রোডাকশনটা ই প্রোডিউসেস টি ডট, কারণ ডটটা যেহেতু শেষে চলে গেছে, কেন দু নম্বরের শেষে আছে আমি একটু এগিয়ে যাচ্ছি, দেখো এখানে রয়েছে যে দু নম্বর প্রোডাকশনে আমি দেখতে পাচ্ছি ই ডে ই প্রোডিউসেস টি ডট, তাহলে এখানে কি শেষে ডট আছে, যদি মাঝখানে ডট থাকে তাহলে শিফট হবে, সেটা নিয়ে আমার কোনো ডাউট নেই, কিন্তু ডাউট হচ্ছে যদি শেষে ডট চলে যায় তাহলে কি লিখবো। হ্যাঁ, এই জায়গাতে এগ্রি করতে হবে যে যদি শেষে ডট থাকে তাহলে আমি রিডিউস লিখবো, বাস একটা এগ্রিমেন্ট কমপ্লিট যে আমরা যদি শেষে থাকে রিডিউস লিখবো, এটা সেকেন্ড প্রশ্ন হচ্ছে রিডিউসটা কোথায় লিখবো, না যেহেতু সেটা ই থেকে প্রোডাকশন হচ্ছে তাহলে ফলো ইর মধ্যেই রিডিউস লিখতে হবে, তাহলে ফলো ই আমরা আগে বার করেছিলাম, ফলো ই এবং ফলো ই বার করে দেখছি যে ফলো আপ ই হচ্ছে প্লাস ব্র্যাকেট অ্যান্ড ডলার, প্লাস ব্র্যাকেট ডলারের মধ্যে আমি রিডিউস লিখবো, এটা আমি সিওর হয়ে গেলাম যে কোথায় রিডিউস লিখবো, না প্লাস ব্র্যাকেট ডলারের মধ্যে রিডিউস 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 লিখবো। আর থার্ড কোশ্চেন হচ্ছে যে রিডিউস অফ হোয়াট, মানে টু থ্রি ফোর এটা কেন লিখলাম, কারণ কত নম্বর প্রোডাকশন রিডিউস হয়েছে, না দু নম্বরটা, দু নম্বরটা যেহেতু রিডিউস হয়েছে সেই জন্য আমি রিডিউস টু লিখ। এই হচ্ছে তিনটে তিনটে কারণ, বোঝা গেছে কিনা বলো, ঠিক আছে আমি এবার জিজ্ঞেস করছি, হ্যাঁ বুঝতে পেরেছো কিনা, বলো কে বুঝতে পারোনি, শান্তনু প্রামাণিক বুঝেছো, হ্যালো শান্তনু প্রামাণিক বুঝেছো, হ্যাঁ স্যার মোটামুটি বুঝেছি, কখন রিডিউস লিখবো, টিস যখন পরে টির পরে যখন সবার শেষে যখন ডট থাকবে, এই ডট রাইট, তারপর কি আছে, সবিতা ঘোড়াই বলো বুঝেছো, হ্যাঁ স্যার বলছি রিডিউসের পরে যে টু থ্রি ফোর এইগুলো যে লিখছে ওগুলো কি, রিডিউসের পরে যে নাম্বারটা সেটা কি বলতে পারবে, হ্যালো মন্দির শোনো আমরা কত কষ্ট করে ক্লাস নিচ্ছি তোমাদের জন্য অনলাইনে, কষ্ট হয় না আমাদের ক্লাস নিতে বকবক করতে এক ঘন্টা, উদীপ্ত বেরা, হ্যাঁ স্যার রিডিউসের পরে যে নাম্বারটা লেখা হয় ওটা কি স্যার, ওই প্রোডাকশন নাম্বার গুলো, প্রোডাকশন নাম্বার, ভেরি গুড, প্রশান্ত প্রধান, হ্যাঁ স্যার শিফট কোথায় লিখবো, শিফট শিফট কেন যখন স্যার কোনো একটা প্রোডাকশন থাকলো তার আগে যদি সাপোজ কোনো একটা ধরুন এস আর ও ডট টি, তো যেটা ডট যে প্রোডাকশনটাতে শিফট করছে সেটার সেটার নাম্বারটা দেবো, প্রোডাকশনের নাম্বারটা দেবো, মানে যেটাতে প্রোডাকশন না আইটেম এর নাম্বার, হ্যাঁ স্যার সরি আইটেম এর নাম্বার, ওকে পরে কি আছে কি, অনুজিৎ ধারা, এস স্যার তুমি বলো যে গোটুর মধ্যে যে ক্যাপিটাল লেটারে লিখছে যে 1 2 3 গুলো লিখছে ওগুলো কি জন্য লিখছে,
স্যার ওইগুলো গো টু দেওয়ার পর যে স্টেটে গিয়ে আইটেমগুলো হচ্ছে সেই নাম্বারগুলো মানে রোহন হ্যাঁ স্যার তুমি বলো যে ডলার ডলারে ওই অ্যাকসেপ্টটা কেন লিখবো অ্যাকসেপ্টটা ওখানে লেখা কি করে ওটা স্যার স্পেশাল কেসের জন্য মানে কোন প্রোডাকশনের ক্ষেত্রে লিখবো যখন ই ড্যাশ প্রোডিউসেস ই ডট হবে তাই তো স্পেশাল হ্যাঁ যখন আর্গুমেন্টেশনটা শেষ হবে তখন মমতা পাত্র হ্যালো আরে দেয়ার ইন দা ক্লাস মমতা পাত্র নেই হ্যালো রীতি মাহাতো হ্যাঁ স্যার তুমি আমাকে বলো যে রিডিউস আর শিফট বাদে আর দুটো অ্যাকশন ওই টেবিলে লেখা হয় তার সেগুলো কি কি এক্সেপ্ট লেখা হয় আর হচ্ছে প্রোডাকশন নাম্বার যেগুলো থাকে সেগুলো লেখা হয় 1 2 3 যেমন আচ্ছা যে ফাঁকা ঘরগুলো পড়ে থাকে সেগুলোকে কি বলে যেগুলো তো আমি সব লিখে দিয়েছি কিন্তু ফাঁকা ঘর অনেক পড়ে আছে সেগুলোতে সেগুলোতে কি থাকে জানি না স্যার যে কেউ বলতে পারবে ফাঁকা ঘরগুলো হচ্ছে এরার দ্যাট ইজ সাম এরার এরার এর জন্য সেজন্য ফাঁকা ঘরগুলো আমরা এরার লিখি ঠিক আছে কৃষ্ণ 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 ভান্ডারি ইয়েস স্যার তুমি বলো রিডিউস কখন লেখা হয় যখন অন্য কোন স্টেটে যাওয়া যায় না অন্য কোন স্টেটে যাওয়া যায় না যেমন একটা এক্সাম্পল স্যার ই প্রোডাকশন টি ডট ই প্রোডাকশন টি ডট আই টু হ্যাঁ তো যখন যাওয়া যায় না মানে ডটটা যখন শেষে চলে যায় হ্যাঁ টার্মিনেট হয়ে যায় ঠিক আছে ওকে ওকে ভবজ্যোতি বলছি যে এই যে রিডিউসটা যখন হবে তখন কোন কোন ঘরে রিডিউস লিখবো কি করে বুঝবে স্যার রিডিউসটা অ্যাকচুয়ালি সেই আইটেমটার ফলো যেগুলো সেইগুলোতে ওই প্রোডাকশনের লেফট সাইড রাইট হ্যালো হ্যাঁ রাইট রাইট মহব্বত মহব্বত পড়াশোনা করছো হ্যাঁ স্যার আচ্ছা তুমি বলতে পারবে আমাকে যে এই যে আইটেমগুলো যখন আমরা বানাবো তখন আমরা কি কি অপারেশন দিয়ে আইটেম বানাবো স্যার চিত্ত অপারেশন জিডি অপারেশন কি কি অপারেশন বলো আবার বলো জিডি শুনতে পাচ্ছি না স্যার ভালো করে বলো চিত্ত রিডিউস অপারেশন রিডিউস অপারেশন যখন আইটেম বানাবো মানে i0 i1 i2 i3 যে আইটেম গুলো যখন তৈরি হবে তখন সেই সেই আইটেম গুলো বানানোর সময় আমরা যে মেথড গুলো ইউজ করছি সেইগুলো কি করে ধরো i0 থেকে i1 হচ্ছে i1 থেকে i2 হচ্ছে আর হচ্ছে কি করে কি কি অপারেশন ইউজ করা হয় বলতে পারবে না স্কুলে নিয়ে কি করে হয় কে বলতে পারবে শুভময় জানা আইটেম তৈরি করার জন্য কি কি অপারেশন আমরা ইউজ করি তিনটা অপারেশন হয় বেসিক্যালি দুটো অপারেশন বলতে পারবে শুভময় হ্যালো শুভময় শোনা যাচ্ছে হ্যাঁ হ্যালো হ্যাঁ বলো শুনতে পাচ্ছি বলো বুঝতে পারবো না বলতে পারবো ঋতব্রত মানে কে কে পড়াশোনা করছে আমি তো একবার নাম বলে যাচ্ছি বুঝতে পারছি কে কে প্রশ্ন করছে এই যেমন এই যে অনেকে লেফট হয়ে যাচ্ছে এই পড়া ধরেছি হ্যাঁ বুঝলে ঋতব্রত ঋতব্রত হ্যাঁ তুমি আমাকে ওইটা বলো যে আইটেমগুলো বানানোর সময় কী অপারেশন ইউজ হয় দুটো অপারেশন বলো আর বলতে পারবো না তো
শান্তনু কুন্ডু না সায়ন্তন কুন্ডু? সায়ন্তন আছো? হ্যাঁ স্যার। বলো অপারেশন কি কি আইটেম দেখতে হবে? পারবে রিডিউস অপারেশন? না পারবে। আর কে আছে তাহলে কে বলতে পারবে? স্যার একটা তো গুড অপারেশন। ভেরি গুড, গুড অপারেশন। আর একটা ক্লোজার, তাই না? ক্লোজার এন্ড গো টু, তাই তো? তাহলে ক্লোজার এন্ড গো টু এই দুটো অপারেশনের সাহায্যে আমরা দেখো ক্লোজার এন্ড গো টু আগেই বলেছিলাম। এই যে আইটেম থেকে আমরা যখন বেরোচ্ছি, এই আইটেম জিরো আইটেম থেকে একটা আইটেম থেকে আরেকটা আইটেম সেট করছি, তখন এখানে কিভাবে যাচ্ছি না, একটা হচ্ছে গো টু অপারেশন, ডট গুলোকে আমরা নিয়ে যাচ্ছি, আর যখন ডটের পরে ক্যাপিটাল লেটার পড়ে যাচ্ছে তখন আমরা ক্লোজার অপারেশন দিচ্ছি। এই যে ডটের পরে বি থাকলে বি জমা হচ্ছে, তাই তো? তো এইভাবে আমরা এই আইটেমগুলো বানাতে পারি, রাইট? তারপরে এই আইটেমগুলো ধরে ধরে আমরা একটা টেবিলে বসাতে পারি। এই টেবিলে বসানো, তাহলে তোমাদের কাজ হচ্ছে, এই এবার অ্যাসাইনমেন্ট দিচ্ছি, তোমরা করবে কি, এই এই গ্রামার যে যে পাঁচটা গ্রামার তোমাদের দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপে আছে তোমাদের কাছে, ঠিক আছে? আছে তো? হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার সেই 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 পাঁচটা গ্রামারের তোমরা টেবিল বানাবে। দিস ইজ ইউর অ্যাসাইনমেন্ট টু। অ্যাসাইনমেন্ট টু হচ্ছে তোমরা এলার পার্সিং টেবিল বানাবে, এই যে এলার পার্সিং টেবিল বানাবে এবং এই অ্যাকশন গো টু টেবিল বানাবে, ঠিক আছে? প্রত্যেকে ওই পাঁচটা গ্রামার থেকে আইটেম বানাবে, আইটেম থেকে অ্যাকশন গো টু টেবিল। সো দিস ইজ ইউর নেক্সট অ্যাসাইনমেন্ট, লিখে নাও তাহলে, আমিও হোয়াটসঅ্যাপে বলে দেবো। নেক্সট অ্যাসাইনমেন্ট হচ্ছে যে তোমরা এখানে অ্যাকশন গো টু টেবিল বানাবে ফর দিস পার্টিকুলার গ্রামার, যে গ্রামার তোমাদের দেওয়া হয়েছে, দিয়ে আমাকে আবার এই নাম রোল নাম্বার দিয়ে পাঠাবে আমার কাছে। আমি এখনও পাইনি, কার কার পাইনি? মানিক পণ্ডা পাইনি, জগদীশ গোলই এদের পাইনি, আর মোটামুটি এই শান্তনু প্রামাণিক আজকে পাঠাবে বলেছে। আমি অ্যাসাইনমেন্ট টুটা আবার চাই তোমাদের কাছ থেকে, ঠিক আছে? এটা আমাকে তাড়াতাড়ি পাঠাবে, আমি এর উপরে মার্কিং করবো যদি আমাদের ইন্টারনালের সঙ্গে দেখতে হবে। ওকে, আর কার কি কোশ্চেন আছে বলতো? স্যার ওই এক নম্বর টেবিলটা করতে হবে, অ্যাকশন আর গো টু, এই যে টেবিলটা, যে যেটাকে দেখলে এই টেবিলটা মার্ক, ওই যে গ্রামারগুলো আছে ওই গ্রামার থেকে আমাদের এই অ্যাকশন গো টু টেবিল। তাহলে কী করবে, প্রথমে প্রথমে গ্রামারটাকে 012 নাম্বারিং করবে, তারপর তুমি এখান থেকে আইটেম সেটগুলো বানাবে, I0, I1, I2, I2 বানাবে, সেই আইটেম ধরে ধরে সিফট রিডিউস বসে বসে যাবে, দিয়ে আমাকে এরকম একটা টেবিল বানিয়ে পাঠাবে, ঠিক আছে? অ্যাকশন গো টু এই টেবিলে স্টেট 3টা একটু বলে দিন। আচ্ছা, স্টেট 3তে আমরা কি দেখতে পাচ্ছি না? স্টেট 3তে আছে, স্টেট 3তে কি আছে? চলো স্টেট 3 আমরা এতে চলে যাই। দেখো স্টেট 3 হচ্ছে তিন নম্বর কোনটা, না টি প্রোডিউসেস এফ ডট, তাই তো? তাহলে টি প্রোডিউসেস এফ ডট, কারণ এখান থেকে আর কোথাও আমরা যেতে পারবো না, এটাই ফাইনাল। টি এর ফলো গুলোতে, রাইট, টি এর, হ্যাঁ টি এর যে ফলো বেরোবে সেই ফলো গুলোতে, তাহলে ফার্স্ট এন্ড ফলো তোমাকে বার করতে, অলরেডি তোমরা বার করে রেখেছো, তাহলে টি এর ফলোতে চলে যাবে। টি এর ফলোতে গেলে দেখবে যে টি এর ফলোতে আমার পাওয়া যাবে এইগুলো, যে প্লাস, হ্যাঁ, স্টার, ব্র্যাকেট, ক্লোজিং ব্র্যাকেট অ্যান্ড ডলার, এইটা হবে টি এর ফলো। তোমরা ওটা বার করে দেখবে এটা হবে টি এর ফলো। তাহলে টি এর ফলোতে প্লাস, ব্র্যাকেট, ডলার অ্যান্ড স্টার, এই চারটে জায়গাতে আমি রিডিউস লিখে দিলাম। এখন কোশ্চেন হচ্ছে রিডিউস কত, রিডিউস কত হবে, না রিডিউস হচ্ছে ওই যে টি প্রোডিউসেস এই নাম্বারটা, সেই জন্য এটা হবে রিডিউস ফোর, এটা মনে হয় ভুল দেওয়া আছে, রিডিউস মঙ্গলবার এই বৃহস্পতি শুক্রবারের মধ্যে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর কার কোনো কোশ্চেন আছে? নেই, তাহলে লেফট করে দাও। না স্যার, এটা একটু পিডিএফটা পাঠিয়ে দিন। হ্যাঁ, পিডিএফটা তো তোমাকে পাঠানো নেই, পিডিএফটা
আচ্ছা তুমি আগে পাঠিয়ে দাও ওকে ওকে পাঠিয়ে দাও ওকে ভাই ভালো থেকো সবাই পরের ক্লাস আছে উত্তমবাবু ওকে লেফট করে দাও থ্যাংক ইউ।